আজ তারাপদ রায়ের মৃত্যুদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে আমি পড়ে শোনাব তারাপদ রায়ের লেখা কিছু কবিতা। তুচ্ছাতি তুচ্ছ। কোনো কোনো তুচ্ছ জিনিসের জন্যে বহুদিন অপেক্ষা করতে হয়। কচি কলাপাতার মতো শেষ সন্ধ্যার মেঘ খেলা করছে ইরাবতী নদীর বালুতটে। আমি একবার সেই তুচ্ছ দৃশ্য দেখেছিলাম। মনে হয়েছিল বহুদিন অপেক্ষা করতে হলো, বহুদিন দেরি হয়ে গেল। সিমেন্টের বাঁধানো চত্বরে ৩০ বছর আগের এক বেড়ালের সামনের ২ থাবার স্পষ্ট ছাপ জমাট হয়ে আছে। এরকম সামান্য দৃশ্য, এরকম তুচ্ছ জিনিস, এর জন্যেও অনন্তকাল অপেক্ষা করতে হলো। এমনকি এই যে এলোমেলো তুচ্ছাতি তুচ্ছ কবিতা, তার জন্যেও অপেক্ষা করতে হলো, বহুদিন অপেক্ষা করতে হলো। নদীর ভিতর থেকে, নদীর ভিতর থেকে উঠে এসে গ্রাম নদীর ভিতরে ডুবে যায়। মধ্যে থাকে ২-১ শতাব্দী কাল কিছু স্তব্ধ ছায়া, জন্ম মৃত্যু, সানাই ও গাছপালা, কিশোর কিশোরী, কলস ও কলসের জল। উঠোনে উদম শিশু হামা দেয়, কাদামাটি মেখে হাওয়া এসে ছিঁড়ে দেয় কলাপাতা, গ্রাম ডুবে যায়। নদীর ভিতরে গ্রাম, গ্রামের ভিতরে নদী, ২-১ শতাব্দী কাল কিছু স্তব্ধ ছায়া। মনে পড়ে, শুধু ঝড় বাদলের দিনে নয়, অন্য সময়েও তার কথা মনে পড়ে। সে হয়তো এখনো একাকী, কিংবা তাকে ঘিরে আছে স্বজন সংসার। সে হয়তো ভালো আছে, ভালোই রয়েছে, তবু ঝড় বাদলের দিনে, শুধু ঝড় বাদলের দিনে নয়, অন্য সময়েও তার কথা মনে পড়ে। বৃষ্টি ও মেঘের মধ্যে, চাঁদ ও জ্যোৎস্নার মধ্যে, ভোরবেলা অমল আলোয় তাকে যখন তখন এখনো তো মনে পড়ে। কাঁসার গেলাস, কাঁসার গেলাসে লিখে রেখেছিলে নাম, পুরনো ধাতুর দাম। সে গেলাস কবে একেবারে বিক্রি হয়ে গিয়েছে বাজারে। আজকাল কারা পান করে তোমার নামের জল, আজ কার ঘরে। শেষ প্রেমের কবিতা। দেরি হলো, তোমারও কিছুটা দেরি হলো, আমারও কিছুটা দেরি হলো। তা হোক, তুমি তো জানো এর চেয়ে আরও ছাড়াছাড়ি, এর চেয়ে আরও দেরি মানুষের হয়। অতএব যদি পারো একবার শেষবার এসো, হাত ধরাধরি করে এসো গান গাই। বসি ওই দিঘির সিঁড়িতে, এসো স্বপ্ন রাজহাঁস বকুলের মালা। এতদিন পরে একবার শেষবার এসো।